দুধটা হতে থাকবে আর আমি ওখানে আম আর ছানা মিশিয়ে নেব। আম আর ছানা মেশানোর জন্য দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এতে আমি সব ছানাটা দিয়ে দেব। ছানাটাকে আমি হাত দিয়ে একটু ভেঙে নেব। এবার এর মধ্যে আমি আমটা দিয়ে দেব। এখানে আমি একটা পুরো গোটা আম নিয়েছি, সবটুকুনি আমি দিয়ে দেব। ভালো করে আম আর ছানাটাকে আমি মিশিয়ে নেব। আম আর ছানাটাকে হাত দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ছোট ছোট গোল করে নেব। দেখো আম আর ছানাটাকে মিশিয়ে আমি ছোট ছোট গোল করে নিয়েছি। তোমরা এরকম সাইজ করতে পারো, আবার এর থেকে ছোটও করতে পারো। এর থেকে বড় করলে কিন্তু ভালো লাগবে না। আমি এই সাইজটা করেছি। দেখো দুধটা আমার ফুটে গেছে। আমি দুধটাকে অনেকক্ষণ ধরে ফোটাবো, বেশ ঘন হয়ে যাবে দুধটা। তারপর আমি এতে একে একে সব উপকরণ দেব। দুধটা বেশ কিছুক্ষণ ধরে ফোটাতে হবে। দুধটা যত ঘন হবে খেতে তত টেস্ট আসবে এর। দেখো দুধটা কি সুন্দর ফুটে উঠছে। ভালো করে নেড়ে দিতে হবে পাশের স্বরগুলোকে, যাতে লেগে না যায়। এর মধ্যে দেখো আমি 4টে এলাচ দিয়ে দিচ্ছি। এলাচ দিয়ে আবার আমি একটু নেড়ে নেব। এরপর আমি এতে কেশর দিয়ে দেবো একটু। কেশরটা তোমরা চাইলে নাও দিতে পারো। আমি কেশর দিয়ে দিচ্ছি। দেখো একটু, আবার একটু নেড়ে নেব। এটা কিন্তু বারবার নাড়তে হবে যাতে সাইড দিয়ে লেগে না যায়। স্বরগুলো পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এবং বারবার করে নেড়ে নিচ্ছি। আমি এবার এর মধ্যে আমন্ড কুচি দিয়ে দেব। কিছুটা আমন্ড কুচি আমি দেব আর কিছুটা ডেকোরেশনের জন্য রেখে দেব। দেখো আমন্ড কুচি আমি দিয়ে দিলাম। আবারও আমি এই দুধটাকে ফুটতে দেব। দুধটা বেশ ঘন হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। দেখো দুধটা কত সুন্দর ঘন হয়ে আসছে। আমি একটু গ্যাসটা জোরে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। এবার দেখো আমি এতে চিনি দিয়ে দেব। এখানে চিনি খুব সামান্য লাগে। দেখো আমি এখানে 2.5 চামচ চিনি দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দেবে। পাশের স্বরগুলোকে আবার আমি কাচিয়ে নিচ্ছি। চিনিটা ভালো করে মিশে যাক দুধের সাথে। তারপর আমি ছানাগুলো দিয়ে দেবো। দেখো দুধটা এখনো ফুটছে, বেশ ঘন হয়ে যাবে দুধটা। তারপর আমি ছানাগুলো দিয়ে দেব। এখন আমি একটু গ্যাসটা জোরে দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
এবার আমি এর মধ্যে ছানাগুলো দিয়ে দেব। খুব আস্তে আস্তে দেবে যাতে ছানার গুটিগুলো ভেঙে না যায়। আস্তে আস্তে আমি সব ছানাগুলো দিয়ে দেব। সব ছানাগুলো আমি দিয়ে দিচ্ছি। ছানা দেওয়া আমার হয়ে গেছে, দেখো। এবার বেশ কিছুক্ষণ ফুটে উঠলে তারপর আমি নামাবো। ছানা দেওয়ার পরে খুবই আস্তে আস্তে নাড়বে যাতে ভেঙে না যায়। বেশ কিছুক্ষণ ধরে আবার আমি ফুটিয়ে নেব, তারপর আমি নামিয়ে নেব। দেখো আমার হয়ে গেছে প্রায়। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। দেখো আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার আমি এটাকে পরিবেশন করব। আমি বাটি নিয়ে নিয়েছি। এবার দেখো কি সুন্দর রং হয়েছে ছানার পায়েসটার। এটা খেতেও খুব সুন্দর হয়। আমি সবটা দিয়ে দেব বাটিটায়। তারপর আমি উপর থেকে আমন্ড কুচি এবং কেশর দিয়ে দেব। সবটুকুনি পায়েস আমি বাটিটায় ঢেলে নিচ্ছি। এবার আমি আমন্ড কুচি আর কেশর দিয়ে দিচ্ছি সাজানোর জন্য। এটা খেতে খুবই সুন্দর হয়, ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দের জিনিস, ম্যাঙ্গো ছানার পায়েস। আবার বলছি আমার বন্ধুদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল বাটনটা প্রেস করতে, যাতে আমার নতুন ভিডিও এলে তোমাদের কাছে আগে চলে যায়। থ্যাংক ইউ ভিডিওটা পুরো দেখার জন্য।